জলদাপাড়া ন্যাশনাল পার্ক আমাদের ডুয়ার্সের মধ্যে সবচেয়ে বড় অভয়ারণ্য। এই প্রাণীটির নাম গৌর, ভারতীয় বাইসন নামেও পরিচিত। বন্য গবাদি পশুর বৃহত্তম প্রজাতির মধ্যে একটি। গৌর বা বাইসন এরা নিশাচর, তবে দিনের বেলাতেও মাঝে মধ্যে এদের দেখা যায়। গৌরকে 1986 সাল থেকে রেড লিস্টে রাখা হয়েছে, কারণ একটা সময় ভারতে গৌরদের সংখ্যা কমে যাচ্ছিল, এখন অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমাদের কর্তব্য, চলুন এদেরকে রক্ষা করি। সেফ ওয়াইল্ড লাইফ, সেফ ফরেস্ট, সেফ ওয়াইল্ড অ্যানিমেল।